ডিসপ্লে সব একদম ঝুলিয়ে দেখাই দিয়েছো। ভিডিওটো আৰম্ভ কৰাৰ আগত এড্ৰেছটো দিলেও এইটো দেখা পাইছে লাইট, এইটো লাইটৰ তলত পুলিচ পয়েম, এইটো কয়াকুচি বজাৰ হয় আৰু এইফালে বৰপেটা যোৱাৰ ৰাস্তা চাওক। আৰু এইটো ইলিমদন মাৰ্কেট আৰু এইটো আমিন মোবাইল ষ্ট'ৰ, এইটো মোৰ দোকান। ওয়েলকাম টু মাই ইউটিউব চেনেল আবুল ভাই। এতিয়া আপোনালোকৰ মাজত আকৌ নিউ ষ্টক আহি গৈছে। ষ্টক কেইটা কেনেকুৱা ষ্টক আপোনালোকে একেলগে ভিডিঅ'টো চাই থাকক। আৰু মোবাইল এইবাৰ মোবাইলৰ অফাৰ দিয়া নাই, ডাইৰেক্ট মোবাইলৰ দামই কমি গৈছে। কোনটো দাম কেনেকুৱা আৰু ৰেম জিবি কোনটো কেনেকুৱা কণ্ডিশ্যন আপোনালোকে একেলগে ভিডিঅ'টো চাই থাকক আৰু মোবাইলকেইটা চাই লওক। আইফোন এসি আছে, নিউ কন্ডিশন হয়, গুড কন্ডিশন, একদম পুরা ওকে কন্ডিশন। নিউ ফ্যান দেখা আছে এসি। OnePlus Note আছে, সিলপেক আইছে, এটা গুড কন্ডিশন। নোট 2 এটা 8GB RAM 128GB স্টোরেজ, ভালো কন্ডিশন হয়, নিউ কন্ডিশন হয় পুরা। প্লাস নোট 2 নোট আইছে, এটা 8GB 128GB হয়, গুড কন্ডিশন। এটা ওপেন বক্সের মাল হয় এইবিলাক। চার্জারটো নাপাব কিন্তু মোবাইলটো পুরা না, চার্জারও পাই যাব। এবার চার্জার দি দিছো OnePlus এর লগত, চার্জার ফ্রি আছে। আৰু Oppo Reno 5 Pro আছে, এটো কার্ভ ডিসপ্লে হয়, এটো গুড কন্ডিশন। এটো 5G, এটা প্রাইসটো কই দিয়ক। এটো প্রাইসটো আইব মোটামুটি 17000 টাকা লাগিব। আৰু ডিসকাউন্ট হ'ব কিমান এইটো কই দিয়ক। ডিসকাউন্ট আপনার ভিডিও চাইলে 1000 টাকা ডিসকাউন্ট করে দিব। 1500 টাকা ডিসকাউন্ট করে দিন। 15 করে দিব। So fast, all tied up like a captive. I'm on to you. Used to pay to my life, standing on rainbows, playing it cool. I haven't felt this in ages, and I know my patience. So won't you please stay a bit longer? You're making me stronger, making me stronger. খাবলে এবাৰ অংক ষ্টক আহি গৈছে আৰু এবাৰ মোবাইল মই নেদেখাও। মোৰ দোকানৰ মেকাৰ জিয়াৰুলদা দেখাই কোনো মেকাৰ, ভাল মেকাৰ হয়, সি বঢ়িয়াকৈ মোবাইল বনাই দিয়ে। তেতিয়াহ'লে ভিডিঅ'টো আৰম্ভ কৰোঁ আৰু মোবাইলৰ ৰেম জিবি কোনটো কেনেকুৱা কণ্ডিশ্যন চব জনাই দিব জিয়াৰুলে। জিয়াৰুল ভিডিঅ'ত আৰম্ভ কৰক ভিডিঅ'টো। আমাৰ পৰা ষ্টাৰ্ট কৰক। মোবাইলৰ যেটো এন্ড্ৰইডৰ মাজত যেটা সবচেয়ে কম দামত লয়েস্ট প্রাইসত আছে সেইকেইটা দেখাই দিয়ক। স্টার্ট কৰক সেইকেইটাৰ পৰা। আমাৰ ইয়াতে 1500 টাকাৰ পৰা আপোনাৰ এন্ড্ৰইড মোবাইল আছে, আপোনাক দেখাই দি আছো, আপুনি চাই থাকক। এইটো Oppo A37, এইটো আপোনাৰ 2GB RAM 32GB মেমৰি, ভাল কন্ডিশন, গুড কন্ডিশন একদম সব। এই সব মাত্র 1600 টাকা। আৰু আছে এইটো Redmi 9i, এইটো আপনার 4200 টাকা দিয়ে দিন। 2GB 32GB মাত্র 4200 টাকা। মাত্র 4200 টাকা। ভিডিও চাই আহিলে আপনাকে আরো 200 টাকা ডিসকাউন্ট হ'ব। ঠিক আছে, ইমান কম দিব নালাগে, কাস্টমার আগে লৈ যাব। Redmi Note 8, এইটো হৈছে 4GB 64GB স্টোরেজ, ভাল কন্ডিশন, গুড কন্ডিশন সব, ক্র্যাশ এগো নাই, দোকান দেখা আছে। এইটো আপনার 5000 টাকা। মাত্র 5000 টাকা। আপনি দেখুন মূল লস করিব দোকান। উপায় নাই, কাস্টমারের নেই নহয় না, কাস্টমার দি দিয়েছে আজি, বাকি দামও দি দিয়েছে। এইটো হচ্ছে 5G মোবাইল, নার্জো 30 Pro 5G, 8GB 128GB স্টোরেজ, ভালো কন্ডিশন, গুড কন্ডিশন। এটা সব ব্র্যান্ড নিউ খান দেখা আছে। এইটো Redmi Note 7 Pro 4GB 64GB স্টোরেজ, গুড কন্ডিশন একদম সব ব্র্যান্ড নিউ খান দেখা আছে। এইটো আপনার আহিব 5500 টাকা মাত্র। Realme 3 4GB 64GB স্টোরেজ, এইটো আহিব 5300 টাকা মাত্র 5300 টাকা। 4GB মোবাইল ইমান কম দামত পাই যাব। Vivo S1 Pro, এইটো আপোনাৰ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হয়, এইটো ব্র্যান্ড নিউ দেখা আছে সব, ক্র্যাশ এগো নাই। এইটো 4GB 128GB স্টোরেজ, এইটো মাত্র 7000 টাকা। 7000 টাকা পাই যাব ইন ডিসপ্লে ফিঙ্গারত। বাহ। এইটো হৈছে Vivo V15 Pro, V15 এইটো 6GB 64GB, এইটো আপনার ব্র্যান্ড নিউ হ্যান্ড কন্ডিশন সব। এইটোর দাম আহিব 8500 টাকা। এইটো অনলাইনত আপনালোকে চাই আহিব 27000 টাকা আছে। এইটো 8500 টাকা দি আছে। বাহ, আৰু ডিসকাউন্ট নহব নেকি? আপনি ভিডিও চাই যদি আহি তেতিয়াহলে 8000 টাকা 500 টাকা আৰু এক্সট্রা ডিসকাউন্ট কৰি দিব। লগতে নেকবেণ্ড হেডফোন পাই যাব। হেডফোনে ফ্রি আছে, গাইছে হেডফোন আছে, হেডফোনে ফ্রি দি দিব। এটা 5G কেইটামান দেখাই আছো, 4G তো দেখালোৱে।
4G আর কেটা কম দামত দেখাই দিয়ক তাৰপিছত 5G স্টার্ট কৰাওক এইটো হৈছে Oppo A11 Pro এইটো হৈছে আপোনাৰ 6GB 128GB স্টোরেজ গুড কন্ডিশন সব প্লাস একো নাই এইটো আপোনাৰ আহিব মাত্ৰ 9000 টাকা মাত্ৰ 9000 টাকা 28000 টাকা দাম মোবাইল অনলাইনত 27000 টাকা এইটো হৈছে আপোনাৰ Redmi Note 8 এইটো 4GB 64GB স্টোরেজ ব্র্যান্ড নিউ কন্ডিশন সব প্লাস একো নাই এইটো পাই যাব আপোনাৰ মাত্ৰ 6500 টাকা 6500 টাকা কিমান জিবি RAM এইটো 4GB 64GB স্টোরেজ 6GB RAM আর মোবাইল আছে দেখুন 6GB তো আমার अवेलेबल নাই 6GB কিমান তো হইব 6GB আপনার 7000 টাকা হবে 8000 টাকা ও 6GB তো আছে না ভিডিও চাই আইলে আপনার কিবা কিবা আর ডিসকাউন্ট এক্সট্রা করে দিম এটা নকম ভিডিওর মাঝত এটা বুঝি পাইছে আর 5G মোবাইল 5G আমি দেখাই দিয়েছো এটো সব Poco M4 Poco M4 Pro এটো আপনার আইব মাত্র 8000 আর ওই Oppo আছে Oppo A15s এটো 4GB 64GB এটো 6000 টাকা মাত্র 6000 টাকা দিয়েছে ব্র্যান্ড নিউ কন্ডিশন সব 4GB 64GB হ্যাঁ 4GB 64GB স্টোরেজ এটো 6000 টাকা অনলি 6000 টাকা আর 4G মোবাইল अवेलेबल আছে এটো মই ভিডিওর মধ্যে মই দেখাব নৰো এটা 5G কেটা মই দেখাই দিও নাকি 5G কেটা দেখাই দিও 4G মোবাইল আছে বহুত স্টক আছে আপনার এইবিলাক লৈ টেনশন নাই মোবাইল স্টক বহুত আছে ইফালো আছে আর তলতো আছে অলপ কেটা তার মানে দেখাই আছো আপনার দোকানত আহি যাব মোবাইল আছে अवेलेबल আছে দিয়ক 5G কেটা দেখাই দিয়ক এই 5G এটো হচ্ছে Realme 8 এটো 6GB 128GB স্টোরেজ এটো মাত্র রাখি মাত্র 10500 টাকা 10500 টাকা ভিডিও চাই আইলে আপনার আর কিবা কিবা এটা লেস করে দিন তো আমি লাগাতার দেখবেন হেডফোন একটা ফ্রি পাবো হেডফোন ফ্রি পাই যাব ব্লুটুথ হেডফোন ফ্রি যাব ব্লুটুথ দেখবেন আর ওই Poco M4 এটো 4GB প্লাস 4GB লগতে 64GB স্টোরেজ আছে এটো 8500 টাকা 5G ফোন 8500 টাকা 5G ফোন আর 500 টাকা ডিসকাউন্ট করে আর দিব 500 টাকা ভিডিও চাইলে আপনার এক্সট্রা আর আর এটা আছে Poco F4 এটো 8GB 128GB স্টোরেজ এইটো তো ট্রেন্ডিং এ চলি আছে আপনাদের গমে পাই আছে Poco F4 F সিরিজের মাল একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এইটো মাত্র 15500 টাকা রাখি দিন ভিডিও চাই আইলে আপনার পর আরো 500 টাকা ডিসকাউন্ট আছে মাত্র 15 টাকা 500 টাকা লগতে দেখবেন হেডফোন ফ্রি পাবো হেডফোনে ফ্রি ব্লুটুথ হেডফোন ফ্রি হয়ে যাব আর Vivo V23 8GB 128GB স্টোরেজ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটো ব্র্যান্ড নিউ কন্ডিশন সব একদম নিউ গান এটো দাম আইবো আপনার 17500 টাকা 17500 টাকা 17500 টাকা দিছেন আর 1000 টাকা ডিসকাউন্ট করে দিন দিয়ক লস হয়ে যাবে হ্যাঁ লস হোক আর ঠিক আছে আপনার ভিডিও চাই আইলে মই আর 1000 টাকা আর IQ Z6 এটো আইবো আপনার 4GB প্লাস 4GB স্টোরেজ লগতে আর 64GB মেমরি পাই যাব এটো আপনার আইবো মাত্র 9000 মাত্র 9000 আর 500 টাকা ডিসকাউন্ট করে দিও আর 500 টাকা ইমান লেস করে দিয়ে দিয়েছে আপনার লস হয়ে যাব না দিয়ক একো নহয় আৰু এতিয়া যিমান কেইটা মোবাইল আছে তাৰ মানে সব কেইটা মোবাইলত লগত ব্লুটুথ হেডফোন ফ্রি পাই যাব আপোনালোকে এইভাবে টেনশন নাই এতিয়া মোবাইলৰ লগত যিমান কেইটা তাৰমানে মোবাইল আছে আপোনালোকে দেখা পাই আছে সব কেইটা মোবাইলৰ লগত তাৰমানে হেডফোন ফ্রি পাই যাব আৰু 5G আৰু দুটা তিনটা মান দেখাই দিয়ক এটা হচ্ছে Poco M3 Pro এটা 5G ফোন হয় 6GB 128GB স্টোরেজ এটা ভাবি থাকে মোবাইলৰ ডিসপ্লে এই কারণে ইমান কম দামত দি আছে এইবিলাক কোনো একো টেনশন নাই সব একদম গাইছে একদম অরিজিনাল ডিসপ্লে মোবাইল ধুলিয়াই দেখাই দিব পারে সব একদম অরিজিনাল ডিসপ্লে সব একদম ধুলিয়াই দেখাই দিয়েছো এইবিলাক চাইছেন না গাইস অরিজিনাল ডিসপ্লে আছিল কারণে ভাঙি গৈছে আর এইবিলাক গাইস সব ডেমো সঁচাকে ডেমো হয় মানুহক বুরবাক বনাই বহুত দোকানীবোৰে এনেকে ভিডিও বনাই যে ধুলিয়াই দেখাই দিয়ে যে অরিজিনাল ডিসপ্লে বুলি আৰু অরিজিনাল ডিসপ্লে এটা আছিল সেইকাৰণে ভাঙি গৈছে এইটো মোবাইল Redmi 9 ভাঙি গৈছে আপোনালোকে দেখাই পালে আৰু যিমান কেইটা বহুত মোবাইল দোকানীয়ে এনেকে ধুলিয়াই দেখাই দিয়ে অরিজিনাল ডিসপ্লে বুলি এইবিলাক সব মিছা কথা যিকোনো মোবাইল হলে ভাঙিবই